ওরা কিছু না স্টার্ট স্যার এস মজুমদার কার্পেটিক। তো এই বাচ্চাটা, তোমার নাম কি? শাওন তার নাম। তার এই সামান্য একটু জন্মগতভাবেই বা জন্মের 1 মাস পরেই সামান্য একটু ত্রুটি হয়েছে তার এখানে। এই ত্রুটির কারণে তার এদিকে ব্লাড পায় নাই, পায়ে ব্লাড পায় নাই। তার একটা পা 1/2 ইঞ্চি বা 2 সুতা ছোট হয়ে গেছে। অপরদিকে এমআরআই করে ডাক্তার সাহেব বিভিন্ন জায়গায় বিভিন্ন এমআরআইতে বলা হয়েছে যে তার হিপ জয়েন্ট একেবারেই হিপ বলের যে মাথাটা আছে সেখানে প্লাটেলেটটা একেবারেই ক্ষয় হয়ে গেছে, তাই এটা বলা হয়েছে। যাই হোক, এই অপরদিকে সিটি স্ক্যান, তারপর এমআরআই, তারপর সিটি স্ক্যান, তার সিটি স্ক্যান, তাই সব এগুলো করার পর ওনারা বলছেন যে ওনার তার হিপবল, কেউ বলছেন অপারেশন করতে, কেউ বলছেন যে অপারেশন লাগবে না। এই অবস্থায় আমার কাছে আসে। আমরা আজকেই তাকে আমরা প্রথম ট্রিটমেন্ট দিয়েছি। প্রথম ট্রিটমেন্ট দেওয়ার পরে আমরা কি করছি, তাকে পাটা সোজা করো। এই অবস্থায় একটা বাচ্চার পা যখন এখানে যায়, আপনারা কেউই মনে করবেন না যে এটা তার হিপ জয়েন্টের সমস্যা। এটা মনে করার কোনো সুযোগ নেই। এই পাটা এখানে, এই পাটা যখন এখানে যায়, এই লেভেলে যায়, তাইলে কখনোই তাকে হিপ জয়েন্টের সমস্যা আছে এটা মনে করার কোনো সুযোগ থাকে না। অপরদিকে আমরা বুঝি না যে কেন তাকে অপারেশন করতে বলা হয়েছে বা কী কারণে বলা হয়েছে, সেটা আমাদের যা আদৌ বোধগম্য নয়। আমরা জানি এর অ্যাডজাস্টমেন্টেই ঠিক হয়ে যাওয়ার, একেবারেই সুস্থ হয়ে যাবে সে। অপরদিকে আজকে যে আমরা তোমাকে 6তলা পর্যন্ত উঠেছি 4 বার, এতে তোমার কোনো ব্যথা হয়েছে? একদম না। এই মুহূর্তে কোনো ব্যথা আছে? নাই। তাই আমরা তার জয়েন্টটা হার্ট ছিল, এটাকে লুজ করে দিয়েছি। এটা হার্ট ছিল, এটা লুজ করে দিয়েছি, ফ্রি করে দিয়েছি, হাঁটু ফ্রি করে দিয়েছি। প্লাস তার হিপ জয়েন্ট আমরা বিভিন্নভাবে চেক করেছি, তার হিপ জয়েন্টে কোনো সমস্যা নাই। শুধু তার এই পেশিটা হার্ড হয়ে এই পেশিটা হার্ট, এই পেশিটা হার্ড হয়ে এই পেশিটা হার্ট। তো সকলকে মনে রাখতে হবে যে এই জন্মগত বা জন্মের পরবর্তী 3 মাসের মধ্যে যে সমস্যাটা হয়, এর জন্য একটা বাচ্চা ঠিক 18 বছর বয়স পর্যন্ত বা যতদিন সে বাড়তে থাকে ততদিন পর্যন্ত একজন ডাক্তারের কাছে অ্যাডজাস্টমেন্টে থাকা উচিত। খুদা হাফেজ।